লক্ষিন্দর দুজনে খেলে ভাষা পালঙ্গের মাঝে কাল ঘুমে ধরতে গিয়া লক্ষিন্দরের চৌকে ঘুমের জ্বালায় লক্ষিন্দর হাইলা ধইলা পড়ে ঘুমের জ্বালায় লক্ষিন্দর হাইলা ধইলা পড়লো আরে ফাঁসা হেলচার ইয়া লক্ষিন্দর ঘুমাইয়া গেল হীরারও পালঙ্গে লক্ষিন্দর ঘুমাইয়া গেছে পালঙ্গের মাঝে যখন ঘুমাইয়া গেল ও লক্ষিন্দর বেলায় কান্দিয়া আজকে আমার স্বামী কেন ঘুমাই গেল লুয়ার মা আমার স্বামী কেন ঘুমাই গেল লুয়ার বাসর করে একা একা বাবিগুলা কোন কাম করিল পানের একটা বাটা হাতের মাঝে লইছে পানের বাটা হাতে লইয়া বসিয়া রইল স্বামীর ওই না মাথার ধারে বসিয়া রইল স্বামীর পায়ের বাটির মাঝে বেউলা বসিয়া রইছে স্বামীর ওই না পায়ের বাটির বসিয়া রইল আমি যদি সত্যি থাকি যদর বান্যার ঘরে পূজা করি করবো আমি লোহার বান্যা পূজা করি করে আমি রাজকা তাইয়া দিব ওই কথা বলিয়া বিগুলা বসিয়া রইল অস্তে অস্তে রাত্র ভাই গনাইতে লাগিছে পদ্ম দেবী সিনাল বেটি কোনটা এমন কালে পদ্ম সিনাল বুদ্ধিও করিল সকল সাপের রাজা আছিল দুরাসাপ মোরে সকল সাপের রাজা দুরাসাপরে ডাকিয়া আনিল শুনো শোনো দুরাসাপ বলি যে তোমারে একবার তুমি মাইরা আনছিলা সামদের সয় ছেলে ওইবার তুমি চইলা যাও অন্ধকার রাত্রে তুমিও চলিয়া যাই শুরু করে আজকে রাত্রে মাইর দিয়া সোনার সোনার লক্ষিন্দর ওই কথা শুনিয়া দুরাসাবে জুড়িল কান্দন পিছনাই দাঁত নাই মাগয় আমার ওই দে মুখে আমি কেমনে মারব গিয়া চান্দের লক্ষিন্দর রে ওই কথা শুনিয়া করিল বিষ দিল দাঁত দিল দুরাসাহের মুখে কষ্ট নাগের বিষ দিল দুরাসাহের মাঝে দুরাসাহের নাভিতে বিষ তুল্লা দিল 180 তোলা বিষ দিল নাভিতে বলিয়া 33 তোলা বিষ দিল দাঁতে 180 তোলা বিষ দিল দুরাসাহের নাভিতে বলিয়া 33 তোলা বিষ দিছে দাঁতে বসাইয়া বিশ্বর না দুই দাঁত দুসা পায় লাগাইছে আঙ্গুল দিয়ে দেখাইয়া দিছে চম্পকনগর অন্ধকার রাত্রে দুরাসাহের দিলা দর্শন নাচ্চা নাচ্চা যায় দুরাসাহ অন্ধকার রাত্রে এই সময় জ্যেষ্ঠী আসার মাস আছিল কান চম্পকনগরে জ্যেষ্ঠী আসার মাস আছিল চম্পকনগরে আইরা কোনা শ্বাস করিয়া মেঘ যে আসিছে এমন মেঘ হইছে বারে সারা রাত্রি চম্পকনগরে মেঘের ভাঙে হালে দিয়া বাচ্চ লই না চলে এমন কালে গিরজ বেটায় কোন কাম করিছিল মাছ খাইবার লাগে গিরজ বেটায় দড়ি ফাটাইল দড়ি একটা ফাটাইছে হালের ওই নামানি হিঙ্গি গুঙ্গা লাগছে গিয়া দড়ির ভিতরে আরে হিঙ্গি গুঙ্গা মাছ লাগছে দড়ির ভিতরে এক পালো দুই পালো তিন পালো মারে পাঁচ পালে চইলা গেছিল বর্বর পাঁচবালে চলে গেল বর্বর আল্লার খালে খালের পারে গিয়া দুরাসাবে নজর হইরা দেখে হইয়া ফুটি মাছ আছে দড়ির ভিতরে হইয়া ফুটি মাছে দড়ির ভিতরে কলো কলো হরে হইয়া ফুটি মাছ দেখে দুরাসাবের জিব্রার পানি ভরে গারো বেটকে দুরাসাবে কুলকাম করিল কচু বিছায় আসলে একটা হালের কান্দার মাঝে দুরস বেটকে গোবর কচু কচু বিছার পারে রই না মাঝে শুকনার মাঝে দেখে দুরাসাবে কুলকাম করিল দুরাসাবের বিসর্জন বুকের গুফের মাঝে কইছে মাছ খাইবার লাগে দুরা পানি তেল আনিছে পানি তেল আনিয়া দুরা নাচ্চা নাচ্চা যায় বাইয়া বাইয়া গেছে বাইরে দড়ি রই না তারে সাইয়ের ভিতরে দুরা সব মাছ খাই তো যায় দড়ির বানা দিয়া দুরা সব দড়িতে সামায় বানা দিয়া দুরা সব দড়ির ভিতরে ঢুকলো
কইয়া ফুটি মাছ খাইয়া পেট বাদে বলিল কইয়া ফুটি মাছ খাইয়া পেট কই যাচ্ছে বাড়ি দড়ির ভিতরে একটা দূরা সবে পরে দড়ির ভিতরে একটা দূরা সবে করে গোড়া গড়ি দড়ির ভিতর থেকে দূরা সব বাইরে তো না পারে আইরা কোনা সাজ করি আবার মেঘ যে আসিছে এমন মেঘ হইছে বাইরে চম্পক নগরে মেঘের মানে বুকের থেকে পান্নে বাসাই রইছে আরে দূরা সবে বিশ্বসিল বুকের ওই নামাজে দূরা সবে বিশ্ব কইছিল বুকের টেকির মাঝে ওই মেঘের মানে বুকের থেকে মিশিল দূরা সবে বিশ্ব মানে পানিতে মিশিছে ইঙ্গি গুঙ্গা মাছ থাকে পানির ওই নামাজে সেলাফু কয়লা সুরা থাকে মাটির তলে বেঙ্গা গুঙ্গা আছে আরো পানির ভিতরে সকলে মিলিয়া দূরা সবের বিষ বাতিয়া দূরা সবের বিষ তারা বাতিয়া খাইল ওই জায়গাতে দূরা সবের বিষ নষ্ট হইয়া গেল সকল সাগর রাজা আছিল দূরা সাব মুরে ওই দূরা সবের বিষ খাইল হিঙ্গি গুঙ্গা বেঙ্গা হইতে মাছে পদ্মা দেবী সিনাল বেটির জ্ঞানে বইয়া দেখে পদ্মা দেবীর দূরা সাপ ডরির ভিতরে ওই ঘটনা দেখতে পদ্মা গুসা হইয়া যায় শুনো শুনো দূরা সাপ রে বলি রে তোমারে আমার কথা না মানিয়া তুই মাছ খাইতে গেলে পরে ফাটা ইসলাম দেখে লুয়ার বাসর করে লক্ষ্মীনগরে মাইরা এতে আজকে রাত্রের মাঝে আমার কথা না মানিয়া তুই পানিতে লামিলে আজকে গালি দিলাম দূরা সাপ তোমার ওই উপরে ওই গালি দিলাম দূরা সাপ তোমার ওই উপরে সারা জীবন থাকবা তুমি পানির ওই নামাজে তোমারও না বিষ লাগিব মনীষ দিব আমাবস্যা মঙ্গলবারে দূরা সাপে কামড়ও মারিলে গিন্নাই আনা ছয় ভাই অন্য মঙ্গলবারে দূরা সাপে কামড়ও মারিলে গিন্নায়ানা ছয় বাইরে অন্য অন্য সাপে ওই দিন থেকে পদ্মার দূরা নষ্ট হইয়া গেল ওই দিন থেকে দূরা সাপ থাকে পানির মাঝে ওই দিন থেকে দূরা সাপ নষ্ট হইয়া যায় দূরা সাপ নষ্ট হইল পদ্মায় গালি দিছে এমন কালে কেমনে মারবো শোনা লক্ষ্মীন্দর মাঠটা সাপ বইলা পদ্মায় বলিয়া তিনবার যখন ডাক মারিল এমন কালে মাঠটা সব হাজির হইয়া যায় যাও যাও মাঠটা সব অন্ধকার রাত্রে তুমি চলিয়া যাইও লুয়ার বাসর করে লক্ষ্মীন্দর মারিয়ান ভাই আজকু রাত্রের মাঝে এমন কালে মাঠটা সবে কইতে লাগিল বিশ্ব নাই আমার ওই দেমুখে আমি কেমনে কামড় দিব লক্ষ্মীন্দরের ভাইয়ের হই না মাঝে এমন কালে পদ্মা বেটি কোন কামড় পড়িল বিষ দিল দাঁত দিল মাঠটা সবের মুখে ও তুলিয়া 180 তোলা বিষ দিল নাবিত হয়ে বলিয়া আঙ্গুল দিয়ে দেখাই দিল চম্পক নগর অন্ধকার রাত্রে মাঠটা সবে দিলা বিশ্বইয়া মাঠটা সবে নাচতে নাচতে যায় মাঠটা সব চলিয়া যাইতো লুয়ার বাসর করে লক্ষ্মীন্দর মারিয়া আনতো আজকু রাত্রের মাঝে অন্ধকারে রাত্রে মারতে করি লাগো মন নাকের বদ্ধা বনে দিয়া দিলা ধরিসন সাইয়া উজার বাড়ি বাইরে উজানি নগরে সাপ ধরিতে ধরিতে উজা রাত্র হইয়া যায় সাপ ধরিতে ধরিতে উজা রাত্র হইয়া গেছে বড় একটা গাছের তলে তাবুও টাঙ্গাইছে তাবুও টাঙ্গাইয়া রাত্রে উজা ঘুমাইয়া গেল গাছের তলে জঙ্গলা উজা ঘুমাইয়া গেছে উজার দ্বারা আমার আরে সাপের গন্ধ পাইয়া উদার ঘুম ভাঙ্গিয়া গেল সাবুর থেকে সাইয়া উদা বাহির হইয়া দেখে ও তুরতে মাছটা সব চলিয়া যায় ওই মাছটা সব দেখে উদার বুদ্ধিও করিল দুলা হাতে লইয়া উদার মন্ত্র করিল দুলা ভরা দিতে পারে মাছটা সাপের গায়ে সাবা দিয়া মাছটা সবের গর্দন হাতে ধরে মাটি সাপ দইটা বাজে করে মাছটা সব বোঝা তুলছে মাটির বাচ্চার মাঝে আল্লাহর খুব যতের খেলা কে বুঝিতে পারে সঙ্গে সঙ্গে মাছটা সাপে আমারে
মায়ের আমায় কসম দিতে যাইতাম মুয়ার ভাষর করে লক্ষ্মীন্দর মারিয়া আনতাম আজকে রাত্রের মাঝে কেমন কালে চাইয়া উড়াই তুমি যা মারবার ঘুরে আমি চাইয়া উঠা যাইরা বালা করবো সিনেমাতে কইতে লাগিল কেমন উজা ঐশ্বরে তুমি দুনিয়ার মাঝে পরীক্ষা করবো আজকে লাখের বদলাবনে হেওড়া গাছের মাঝে আমি কামড় মারবো মুড়ে আমার বিষয়ে হেওড়া গাছ জ্বলিয়া ও যাইবে হেওড়া গাছ যদি যাইরা বালা করতে পারো ওজা তোমার ওই দে হাতে তারপরে বুঝবো আমি লক্ষ্মীন্দর বালা করতে পারবি ওই কথা শুনে ওজা গুসা হইয়া গেল মাটির বাচ্চার মাঠটা সাপ সারি মাঠটা সব সারিয়া দিয়ে গেল আরে মাইয়া মাইয়া সাইয়া মাঠটা সব চলে যায় হেউড়া গাছের গুড়ি দিয়া মাঠটা সবে কামড়ও মারিল মাঠটা সবের বিষে গাছ কালা হইয়া গেছে এখনো দুনিয়াতে অমান আছে হেউড়া গাছের মাঝে আরে মাঠটা সবের বিষ গাছ কালা হইয়া যায় এমন ক্ষেত্রে পচা দলের তলে মাঠটা লুকাইয়া গেল আলু বাউরা ক্ষেত্রে মাটির চাক্কার তলে মাঠটা লুকাইয়া হইছে চাইয়া উঠা গাছও যাবে লাখের ক্ষেত্রের মাঝে মাঠটা সব লুকাইয়া রইল ওইখানে চাইয়া উঠা গাছ দাঁড়িতে লাগিল আরে লাহারাম রে কাল হেওড়া গাছ যাচ্ছে ওদের পদ্মা বনের মাঝে খন্ড গাছ পদ্মা বনে খন্ড যারা যারা জলছিটা দিল পদ্মা বনে হেওড়া গাছ বালা হইয়া যায় ওই জায়গাতে মাঠটা সাথে সরমও পাইল আলবরা ক্ষেত্রের মাঝে লুকাইয়া রইল মাটির চাক্কার তলে মাঠটা সব লুকাইয়া গেছে চৌকাম দিয়া মইয়া আইছিল আলো বাউরা ক্ষেত্রে চৌকামের তলে মাঠটা সবের পল্লা ভরিয়া চেপটা হইয়া গেছে চৌকামের তলে পল্লা ভরিয়া চেপটা হইয়া গেছে লেঙ্গুরে দরিয়া সব উড়াইয়া পালাইছে মাঠটা সব উড়াইয়া পালায় গাছের আগার মাঝে বেঙ্গুল বলা আসিল বলে গাছের ওই উপরে মাঠটা সবের মুখের মাঝে বেঙ্গুল বলা জড়াইয়া ধরিল মাঠটা সবের বিশ্বযত বেঙ্গুল মাঠটা সবের বিশ্বযত বেঙ্গুল বলা খাইছে ওই জায়গাতে মাঠটা সব নষ্ট হইয়া যায় পদ্মাদেবী দেনে বইয়া নজর হইয়া দেখে গাছের আগার মাঝে মাঠটা সব বসিয়া রইছে মাঠটা সবের বিষ খাইছে বেঙ্গুল বলায় মরে
ওই ঘটনা দেখে বোধহয় গুসা হইয়া গেল। জুরা সব নষ্ট হয়েছে পানি রই না মাঝে। শুনো শুনো মাঠটা সব বলি যে তোমারে আমার কথা না মানিয়া তুমি লুকাইয়া রইসলে, তোমার বিষয় খাইছে বুঝি বেঙ্গুল বলায় মোরে। ওই গালি দিলাম রে মাঠটা সব তোমার ওই উপরে। সারা জীবন থাকবা তুমি পানি রই না মাঝে। জ্যেষ্ঠ আষাঢ় মাসে থাকবে ফসা দলের তলে, আর এই 6 মাসও থাকবে তুমি ফসা দলের তলে। বৃষ্টির বদলে দিনের কানা মাঠটা সব রাইতে দিনের কানা মাইটা সাপরে বা দিনের কানা মাইটা সাপে রাইতে চৌকে দেখে ওই মাইটা সব নষ্ট হইল পদ্মার কারণে। বুড়া সব মাইটা সব নষ্ট হইয়া গেল। এমন কালে রাত্র বুঝি 11:30 বাজে লুয়ার বাসর করে। 11:30 বাজে গেল লুয়ার মান্ডব লক্ষিন্দর ঘুমে আছে, জাদুর ঘুমে মরে। ভাইয়ের বাতির মাঝে বিপুলা বসিয়া রইল, মানের বাতে হাতে লইয়া স্বামীর ভাইয়ের বাতির বসিয়া রইছে। ওই সুযোগে পদ্মাদেবী বুদ্ধিও করিল। পদ্মাবেদীর মাথার চুল লম্বা হইতেছিল, পদ্মাবেদীর মাথার মাঝে লম্বা চুল ছিল। টান মারিয়া মাথার চুল টান দিয়া সুতান নালিয়া সাপদ মাথার চুল সিরিয়া পদ্মা জাদু দিয়া সাপদে বানাইলো। কাল্লা গো বানাইছে বোধহয় মাথার চুল দিয়া। সুতার নালিয়া সাপ বানাইয়া কান্দা কান্দা বলে, শুনো শুনো সুতার নালিয়া সাপ বলি যে তোমারে আমার কারণে বানাইছি, তোমারে মাথার চুল দিয়া মুড়ে। আমার কথা মতে যাইবা রাত্রের ভিতরে, রাতে রাতে যাও তুমি চম্পক নগরে। লুয়ার বাসর ঘর পাইবা চম্পইয়া নগরে। গোরের চতুর্দিক ঘুরিয়া যাইবা নিশান কুনার মাঝে। নিশান কুনার মাঝে গিয়া মোমের জ্বালা পাইবে। কাল লাগের বেচারিয়া সুতার নাইলে হবে। তোমারও না মুখের বিষ দিয়া কামড়ও মারিবে। তোমার বিষে মোমের জ্বালা গলিয়া দে যাইব। ছোট্ট একটা ছিদ্র হইব, মোমের জ্বালা গলিয়া দে যাইবে। লক্ষিন্দরের বামও পায় গামত কথা শুনিয়া সুতার নালা সাথে শুনে শুনো গো পুত্রমা বলি যে তোমারে জাদু দিয়া মাথা আমারে বানাইছো, তুমি আমারে মুড়ে। আরে জাদু দিয়া মাথায় কেসে দিয়া আমাকে বানাইছো, আমারে ফাটাইছো যাইতাম আমি লুয়ার বাসর ঘরে। বিনা দোষে লক্ষিন্দরে মারিতাম খেমনে। এমন কালে পদ্মা দেবী কইতে লাগিল, আমার নামে পূজা দিছে না চন্দ্র সদা করে। আমার চক্ষু কানা করছে চন্দ্র সদা করে। পদ্মা কানি কইয়া আমার সর্বলোকে ডাকে। অসম্মানি করছে চন্দ্রে তাহারও বাড়ি। ওই কারণে মাসি আমি চন্দ্রের 6 ছেলে। ওই কারণে মাথা গিয়া লক্ষিন্দর বাসর করে। ওই কথা শুনিয়া সবে রাজি হইয়া গেল। আমি মাগো যাইতে পারি লুয়ার বাসর করে। একটা কথা পদ্মা করো আমার ওই না সাথে। আমি যখন সোজা যাই বললাম যদি দেয় লক্ষিন্দর আমার ওই উপরে, লক্ষিন্দরে যদি আঘাত করে আমার ওই উপরে, তারপরে কামড় মারবো লক্ষিন্দরের পায়ে। বিনা দোষে মারবো না গো চান্দের ওই কথা ওয়াদা করে সুতার নাল্লা সাবে। ওই আড্ডা পদ্মা বেশি রাজি হইয়া গেল। যাও যাও ওরে সব বলিলে তোমারে। তুমি ভাইয়া মাইলা গেল চন্দ্র লক্ষিন্দর না হইলে বিদায় পায় আমার ওই না দাঁড়ে। এই কথা শুনে পদ্মা খুশি হইয়া যায়। আরে বিষ দিল দাঁত দিল সুতার নাল্লার মুখে। আরে 350 তোলা বিষ দিল সুতার নাল্লার নাবিতে বড়িয়া। 350 তোলা বিষ দিল নাবিতে বড়িয়া। 180 তোলা বিষ দিল দাঁতে অবসাইয়া। কাল লাগের বের ধরিল সুতার নাল্লা সাবে। আরে হাওয়ার বরে সইলা যায় গো চম্পাইয়া।
গেল চম্পইয়া নগরে লুয়ার বাসর ঘর পাইয়া ঘুরিতে লাগিল সাইড কোনা দুইটা সাথে করি লাগো মন নিশান কোনার মাঝে গিয়া দিলা নিশান কোনার মাঝে যখন নিশান কোনার মাঝে গিয়া নজর হইয়া দেখে কাঁচা মোমের জ্বালা আছে নিশান কোনার মাঝে মোমের জ্বালা দেখতে হবে বুদ্ধিও মোমের জ্বালা দেখতে হবে বুদ্ধিও দেখ করে মুখের না বিষ দিয়া যখন মেস মারিছে মুখের বিষে মোমের জ্বালা গলি যা মুখের বিষে মোমের জ্বালা গলিয়া পড়িছে বাসর ঘরে একটা ছিদ্র হইয়া গেল আরে কারণ আগের বেচারিয়া সুতার নালিয়া হইল সুতার নালার বের ধরিয়া সবে ফুলকা মুখ করিছে ওর দেখেন সাপবারে যখনও ঢুকাইল লোয়ার বাসর ঘরে ছিদ্র দিয়া সাপ যে ঢুকিল ওর দেখেন সাপবারে ঢুকিয়া গেছে ওর দেখেন সাপ কামাইল ওর দেখেন আমি রইনা ভাইয়ের বাতিল বসিয়া রইল পালঙ্গে বসিয়া বেলা চতুর বানে চায় হঠাৎ করে মাবিহুলা নজর হইয়া দেখে নিশান কোনার মাঝে বেলা যখন নজর করে সাপ দেখিয়া মাবিহুলা সাপ দেখিয়া মাবিহুলা চমকিয়া উঠিল আমি বিয়ার আগে গেছিলাম সম্পর্ক নগরে আরে বিয়ার আগে আমি স্নান করিছিলাম স্নানের বান্দাল গাতে পায়ের পানি পড়ছিল গিয়া গম্ভীর মারবো বলে গম্ভীর গালি দিছিল স্বামী মন বলুয়ার বাসর করে ওই কারণে সব বুঝি আইছে মান্ডব করে ওই দরব গেলে কাম করিল তোইও দুবার ঘরে মারতে পারবে আরে ওই কারণে কিয়া গেলাম ওই রসবানি সামনে গাছ গো আমি অপূর্ব খাইছালি এমন কালে বোধ মাবিগুলা কাম করিল এমন কালে মাবিগুলা বুদ্ধিও করিল দইও দুধ আছে বেলা ঘরের ভিতরে দই দুধ মাবিগুলা একটা শাড়ির মাঝে লইল অর্ধেক কান সাপ আসিল বাইরে ঘরের ভিতরে সাপের মুখের সামনে যখন দইও দুধ দিল দই দুধ খাইয়া সাপ বাহির সুতার নালা সাপ দুধ খাইয়া বাহির হইয়া গেছে আইগা কোনা বেনিফে যাইয়া সাপ বসিয়া রইল পদ্ম দেবী সিনাল বেটি দেখে বইয়া দেখে আরে সুতার নালা সাপ আছে আইরা কোনার মাঝে মাবি ভুলা দেহ জায়গা সেলুয়ার বাসর করে ওই ঘটনা দেখে পদ্মায় বুদ্ধিও করিল আরেকবার নিদ্রা দেবী ডাকিতে লাগিল দাও দাও নিদ্রা দেবী লুয়ার বাসর করে 7 দিনের গুমরিস্তায় লক্ষ্মীন্দরের চৌকে আরো 7 দিনের গুমদৌরে বিপুলারও চৌকে ওই বলিয়া জাদুর গুম ফাটাইয়া দিল বিপুলাতে বসা আছিল স্বামীর ভাইয়ের বাতির মাঝে ভাইয়ের বাতির মাঝে বাতির মাঝে বিপুলা ঘুমাইয়া গেল মা বিপুলার মাথার চুল লম্বা হয়ে দিয়েছিল সত্যি বিপুলার মাথার চুল লম্বা হয়ে দিয়েছিল পায়ের বাতির মাঝে যখন ঘুমাইয়া গেছে সত্যি কন্যার চুলের জোড়া চুল বাই লটকিয়া মাটিতে লাগিছে পালং থেকে লটকিয়া মাটিতে লাগিয়া পড়িয়া রয়েছে ওই সুযোগে পদ্মা দেবী কুলকাম করিল গজমতি হাসরা ছিল পদ্মার গলার মাঝে চাদুর দ্বারায় উড়াইয়া ফেলায় চম্পইয়া নগরে হার সোরা পড়ছে গিয়া সাপের ও সামনে হার সোরা পাইয়া সবে বুঝিতে পারিল আরেকবার কালনাগের বেচারিয়া সুতার নাল্লা হইল সুতার না বের ধরে গেল নিশান কোনার মাঝে ছিদ্র দিয়া সুতার নাল্লা মান্ডব বাসর ঘরে যখন সাফদের কামাইছে আরে 16 ফলা রূপ দেখে তারা দুইও জন গায়ে পালঙ্গের চতুর্দিকে সবে ঘুরিতে লাগিল পালঙ্গের চতুর্দিকে ঘুরিতে লাগিছে সুতার মেলায় সব 11 পালঙ্গে উঠিত না পারে বুদ্ধি করে মাবিবুল সুতার মেলায় কুলকাম পড়িল হঠাৎ করে দেখে সবে নজর হইরা মরে ঘিয়ের বাতি জ্বালালাছি পালঙ্গের অতলে ঘিয়ের বাতি কালিও লাগাইল ঘিয়ের বাতি থেকে লেঙ্গুরে কালিও লাগাইছে মাবিবুলার মাথার চুল লটকিয়া পড়িছিল বিপুলারও মাথার চুল লটকিয়া পড়িছে ভাইয়া সুতার নাইয়া পালঙ্গে
ফের ভাইয়া সুলতান মেলা সাপ উঠছে পালঙ্গের মাঝে, পালঙ্গে উঠিয়া বাজে ফোনাবো ধরিল, দুইজনের মুখের বানে সুলতান নাল্লায় চায়, 16 কলা রূপ আছে দুইজনের গায়ে, ওই জোড়া মারিব আমি কেমন কইরা মরে, কোন জায়গায় কামড় দিতাম লক্ষ্মীন্দরের গায়ে, তিল পরিমাণ হুদো নাই গো লক্ষ্মীন্দরের গায়ে, নিরুপায় হইয়া সবে কোন কাম করিল, বাম ভাইয়ের বুড়ি আঙ্গুলের 4 আঙ্গুল উদান দিকে কালিও লাগাইলো, বিয়ের বাতির থেকে লেঙ্গুরায় সুলতান নাল্লা যাবে, লেঙ্গুরের কালি লাগায় বুড়ি আঙ্গুলের মাঝে, লেঙ্গুরে কালি লাগাইয়া ডাকে উঞ্চা সুরে, জাগো জাগো বিগুনা গো জাগো বাসর করে, আমি সুলতান নাল্লা সাথে থাকি লুয়ার বাসর করে, পদ্মায় আমারে ফাটাইছে মারতাম তোর স্বামী লুয়ার বাসর করে, সজাগ যদি হোক গো বেউলা লুয়ার বাসর করে, আমি সব ফিরে যাইব বুদ্ধ দেবীর দ্বারে, কই তো পারে না বিপুলা কালগু দুইজনের গায়ের সাথে বাবা বাবি করে, কত ভাবে সুলতান মেলার সাথে কান্দে মরে, তারা দুইজনের রূপ দেখিয়া যাবে ওই কান্দে, আমি কেমন করে মাইরা নিতাম সন্ধ্যের লোক, জাগো জাগো সোনার লোকাই জাগো বাসর করে, তোমার ওতে মারতাম আমি তোমার বাসর করে, সজা ঘরে লক্ষ্মীন্দর ডাকে বারে বারে, নই দেখা হইয়া সব আমাদের কোনটা মুখ করিল, নিরুপায় হইয়া সবে কোনটা মুখ করিল, লক্ষ্মীন্দরে বাম পায় নিরুপায় হইয়া সাবে বাম পায়ে ফেসাইয়া ধরিল, বিষাক্ত সাপ বিচ্ছু ভাই ঠান্ডা ওই দে তাকে, বিষাক্ত সাপ বিচ্ছু ঠান্ডা ওই দে তাকে, ঠান্ডা সাপে যখন বাইরে ফেসাইয়া ধরিল, সাপের ঠান্ডা লাগিয়া লক্ষ্মীন্দরে পরীক্ষা করিল, ঠান্ডা হইয়া লক্ষ্মীন্দরে পাও যারা মারে, সিটকি দিয়া সুলতান মেলা করে পালঙ্গের তোলে, আরে দেওয়ালের মাঝে বাড়ি লাগিয়া দুঃখ পাইয়া যায়, শোনো শোনো লক্ষ্মীন্দরে বলি যে তোমারে একবারে মাফ করিলাম আল্লাহর খাতিরে, আরে এইবার আমি মারবো তোমারে লুয়ার বাসর করে, আরেকবার সুলতান আল্লাহ পালঙ্গে উঠিল, লক্ষ্মীন্দর ভাইয়া বলিল, আরেকবার ঠান্ডা ভাইয়া ভাওদার আমারে, ওইবার আমার সুলতান আল্লাহ দুঃখ ভাইয়া যায়, একবার মাফ করিল আল্লাহর খাতিরে, একবার মাফ করিল মা বাপ। 3 বারের সময় আবার সাপে চাই ধরলো, আরেকবার ঠান্ডা পাইয়া পাও যারা মারলো, ওইবার সাপে আবার দুঃখ পাইয়া যায়, একবারও মাফ করিল আল্লাহর বানে চাইয়া, 2বারও মাফ করিল মা বাপের খাতিরে, 3বারও মাফ করিল বিপুলার খাতিরে, 4বারের সময় যখন পায়ে চাই ধরছে, ঘুমের জ্বালা লক্ষ্মীন্দর কই তো না পারে, ডান পাও দিয়া বাঘে লাঠি বাবু পায়ের মাঝে, ডান পাও দেওয়া লাঠি দিল বাম পায়ের মাঝে, পায়ের মোড়া ফরছে যখন সাপের মাথার মাঝে, পায়ের মোড়া লাগছে যখন সাপের মাথার মাঝে, এমন কেলে সুলতান মেলা চেষ্টা হইয়া গেছে, সান্দ শুধু সাক্ষীরা হল লুয়ার বাসর করে, কামড় দিল লক্ষ্মী আরে